চিকেনটা ভালোভাবে কেটে ওয়াশ করে পানি ঝরায় নিব। এরপরে একটু সল্ট, লেমন জুস, ভিনিগার, এলপি সস, একটু ফিশ সস, একটু সয়া সস, একটু আজিনামোটোর, সুগার, একটু চিলি সস, এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সাথে দিয়ে দেব একটা ডিম, আদা রসুন পেস্ট, জিঞ্জার গার্লিক পেস্ট। এরপরে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেটটা করেই আমরা ফ্রাই করব না, 20 মিনিট বা 30 মিনিট আমরা রেখে দেব। রেখে দিয়ে দেন ফ্রাই শুরু করব। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি যেটা করব, ফ্রাই প্যানে অয়েল দিয়ে দিলাম। অয়েল দেওয়ার পরে চিকেনগুলো ছেড়ে দেব অয়েলটা গরম হওয়ার পরে। এরপরে হচ্ছে দেন ফ্রাই ফুল হয়ে গেলে, এক সাইড ফুল হয়ে গেলে এটা একটু উল্টাই দেব। হোমমেড হেলদি ফুড যারা বাসায় করতে চান করতে পারেন, আশা করি ভালোই হবে এবং ফ্যামিলির সবাই চয়েস করবে। দেন আমার এক সাইড হয়ে গেছে, অন্য সাইড করতে হবে। দেন এটা ফুল ফ্রাই হয়ে গেছে, এটা তুলে নিব। দেন আমি আরেকবার দিয়ে দিছি, এটা হয়ে আসছে। এবার কড়াইতে তেলের সাথে একটু ঘি দিয়ে দেব। একটু গরম হয়ে আসলে গার্লিক সপ দিয়ে দিলাম। একটু হালকা ব্রাউন কালার হলেই একটু অনিয়ন চপ দিয়ে দেব। হালকা ব্রাউন হয়ে গেছে, এখন আমি একটু অনিয়ন চপ দিয়ে দেব। অনিয়ন চপ একটু কালার চেঞ্জ হলেই আমি স্লাইস করা অনিয়ন ক্যাপসিকাম এটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নিয়ে নিতে হবে। জাস্ট এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিলি চিকেন আসলেই মজাদার খাবার, চাইলে যে কোনো কেউ বাসায় বানাতে পারেন। দিয়ে দিলাম একটু কেচাপ, একটু এলপি সস দিয়ে দিলাম।
ম্যাগি সস। আসলে ম্যাগি সস সবাই ইউজ করে না। আপনি চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। একটু সয়া সস দিয়ে দিতে হবে। কালারটা একটু চেঞ্জ হবে এবং আপনার সল্টের কাজও হয়ে যাবে। সল্ট না দিলেও হয়। যদি কেউ সল্ট বেশি খায় সেক্ষেত্রে একটু দিতে পারেন। আমি একটু ভালো করে মিশাবো। একটু সুগার দিয়ে দিলাম, সুগার, একটু আজিনামোটোর, একটু হোয়াইট পেপার। আমার চিলি চিকেন কমপ্লিট। জাস্ট নামানোর আগে একটু টেস্ট করতে হবে যে সব কিছু ঠিক আছে কিনা। এই যে কমপ্লিট হয়ে গেছে আমারটা টেস্ট ঠিক আছে, ভেরি টেস্টি। চাইলে যে কোনো কেউ বাসায় করতে পারেন। আশা করি সবার কাছে ভালো